আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল মোর্শেদ এন্ড পেটস। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমার জন্য আজকে দিনটা ভালো না, মন খারাপের দিন। আমার হচ্ছে এই লটিনো পেয়ার জোড়া ডিম নষ্ট করেছে। ডিম দিয়েছিল 18 তারিখ, মার্চের 18 তারিখ ডিম দিয়েছিল, তো একটা ডিমও জমেনি। এখন তারা ডিম থেকে উঠে যাচ্ছে, ডিমে বসছে না, কারণ ডিমগুলো জমেনি। তাই আজকে হচ্ছে ডিমগুলো আমি ফেলে দিব। আপনারা একটু বক্সে খেয়াল করে দেখবেন, ওরা 5টা ডিম দিয়েছিল। আমি হচ্ছে অনেকবার চেক করেছি, একটা ডিমও জমেনি। আমি আলোতে নিয়ে চেক করেছি, দিনের বেলায় চেক করেছি, এগুলো থেকে আর বাচ্চা ফুটবে না। আমি একটা ডিমও জমেনি, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। আমি লাইট দিয়ে চেক করেছি, একটা ডিমও জমেনি, ব্লাড আসেনি কোনো ডিমই। এটার কারণ আমি জানি কেন এমন হয়েছে, আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব। তার আগে হচ্ছে আমি ডিমগুলো ফেলে দিব। এটা খুব কষ্টদায়ক যে এতগুলো ডিম অথচ একটা ডিমও জমেনি, এবং কেন জমেনি সে কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা এখান থেকে শিক্ষা নিতে পারেন এবং এই ভুলগুলো থেকে আপনারা শিক্ষা নিয়ে আপনাদের পাখি থেকে যাতে ভালোভাবে ডিম বাচ্চা পেতে পারেন। আমি ডিমগুলো ফেলে দিলাম। এখন হচ্ছে আমি এটা আমার ডাস্টবিন আমি ফেলে দিলাম ডিমগুলো। আমি শেয়ার করব আসলে কেন এমন হলো। ওরা ডিমে আর তা দিচ্ছে না, এবং এই ডিম থেকে আর বাচ্চাও ফুটবে না। তো ভুল যেটা করেছিলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে ফিমেল পাখিটা আমার, আর ওটা হচ্ছে মেল পাখিটা। তো এই ফিমেল পাখিটার সাথে গ্রের একটা মেলের জোড়া দেওয়া ছিল, এবং ওই গ্রে পাখিটা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে মারা যায়। তো আমি হচ্ছে এই মেল পাখিটা নতুন করে এর সাথে জোড়া দেওয়ার চেষ্টা করেছিলাম। তো জোড়া দেওয়ার আসলে বন্ডিং শুরু হওয়ার আগেই ফিমেল পাখিটা কেন জানি না ডিম দেওয়া শুরু করলো, এবং এখনও ওদের মধ্যে পাকাপাকি বন্ডিংটা হয়নি। আপনারা তো একটু আগে ভিডিওতে খেয়াল করলেন, একটা আরেকটাকে এখনো কাছে ঘেঁষতে দেয় না, বিশেষ করে ফিমেল পাখিটা। মেল পাখিটার সাথে এখনো বন্ডিং হয়নি, যার কারণে এই ডিমগুলো জমেনি, ফেলে দিতে হচ্ছে। এখন আমি সেকেন্ড টাইম আবার ওয়েট করব, যে আসলে সময় অল্প হওয়ার কারণে ওদের মধ্যে বন্ডিং হয়নি। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ফিমেল পাখিরা মেল পাখিটাকে বারবার তাড়িয়ে দেয় কাছে আসতে চাইলে। তো যাতে আবার বন্ডিং হয়, আমি সেই জন্য আবার ওদেরকে সময় দিব 7 দিন। মেল পাখিটা কিনে নিয়ে আসার 7 দিন পরে হচ্ছে ফিমেল পাখিটা ডিম দেওয়া শুরু করে। তো আমি ভেবেছিলাম হয়তো বন্ডিং হয়ে গেছে, আমি কোনো মেটিং দেখিনি ওদের মধ্যে। তো এটাই কারণ হতে পারে আসলে, তাছাড়া আমি আর কোনো কারণ দেখছি না। দুইটা পাখি অত্যন্ত সুস্থ এবং সবল, ডিম না জমার কোনো কারণই নেই। আসলে কেন এমন হলো আমি একটা কারণই খুঁজে পেলাম, ওদের খাবার দাবারের কোনো ত্রুটি আমি কখনো দেইনি। ফিড মিক্স, তারপর ভেজিটেবল, অন্যান্য সফট ফুডগুলো আমি রেগুলার দিয়ে থাকি। তো ডিম না জমার কোনো কারণ আসলে আমি জানি না। তো বন্ডিং হয়নি, তো একটা পেয়ার থেকে আর একটা পেয়ারে নতুন করে দিয়ে দেওয়ার কারণে, বন্ডিংটা না হওয়ার কারণে আসলে ডিমগুলো জমেনি, যার কারণে এই ডিমগুলো আমার ফেলে দিতে হচ্ছে। এখনো ওদের মধ্যে বন্ডিংটা আসেনি। তো দেখি নেক্সট টাইম আসলে এখান থেকে ভালো ব্রিড পাই কিনা, আপনারা দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও, তথ্যমূলক ভিডিও দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এবং তথ্যমূলক ভিডিও দিয়ে আপনাদের অভিজ্ঞতা বাড়ানোর চেষ্টা করব, আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারি। আর সবসময় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রয়োজনে একটু বেল আইকনটি অন করে রাখবেন। আসলে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। ভিডিও ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, বাট আমার একটু উপকার হবে। হ্যাঁ, আমার আগ্রহ বাড়বে, সাবস্ক্রাইব বাড়লে, ভিউ বাড়লে একটু আগ্রহ বাড়বে। তো আমার আগ্রহ বাড়ানোর জন্য হলো কষ্ট করে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সম্ভব হলে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে
সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের মোবাইলে। আমার নিজেরও খুব কষ্ট লাগছে ডিমগুলো ফেলে দিতে, কিন্তু কিচ্ছু করার নেই, এখান থেকে আমি আসলে আর বাচ্চা পাবো না, তো এই জন্য আসলে ফেলে দিতে হলো। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব আপডেট নিয়ে। এটা আমার কোকাটেল পাখির প্রথম জোড়া, এবং এর আগে ব্রিড করিয়েছিলাম, গ্রে বাচ্চা এসেছিল, সেগুলোর ভিডিও আসলে দেওয়া হয়নি। তো পরবর্তী আপডেট ভিডিও আপনাদেরকে রেগুলার শেয়ার করব, সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর মোর্শেদ এন্ড পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।